আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটি হলো, দেখতে পাচ্ছেন একটি সিলিং ফ্যান। তো সিলিং ফ্যানটি আমরা চেক করে দেখব সিলিং ফ্যানের মাঝে কি প্রবলেম আছে। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ফ্যানটি চলিতেছে। আসলে ফ্যানটি রানিং, বাট ফ্যানের মধ্যে একটি প্রবলেম আছে। ফ্যানটির মধ্যে থাকা বেয়ারিংগুলা ডেড হয়ে গিয়েছে, সেই জন্য ফ্যানটি থেকে অনেক ভয়ঙ্কর একটি শব্দ বের হচ্ছে। আসলে সেই শব্দটি রাতে অনেক ভয়ঙ্কর হয়ে যায়, সেই জন্য রাতে ঠিকমতো ঘুম হয় না। তাই কিভাবে খুব সহজে এই ফ্যানের এই বেয়ারিংগুলা চেঞ্জ করতে হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো ভিউয়ার্স, আমরা এখন ফ্যানটি সম্পূর্ণ খুলে নিব, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। দেখুন কিভাবে খুব সহজে একটি সিলিং ফ্যানের বেয়ারিং চেঞ্জ করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করা যায় যে কেউ এই ধরনের প্রবলেম সলভ করতে পারবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফ্যানটির স্ক্রু খোলার সাথে সাথেই ফ্যানটির অটো খুলে গিয়েছে। তার মানে ফ্যানের যে নিচের পার্টের যে বেয়ারিংয়ের সিটটা আছে সেই সিটটি ক্ষয় হয়ে ঢিলা হয়ে গিয়েছে। সেই জন্য ফ্যানটি স্ক্রু খোলার সাথে সাথেই এমনিতেই খুলে গিয়েছে। আসলে সেটা এভাবে খুলে যাওয়ার কথা নয়। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যানটি খোলা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ফ্যানের উপরের পার্টের যে বেয়ারিংটি সেটি বার্নারের সাহায্যে হিট দিয়ে খুলে নেব, যাতে ফ্যানটি ফেটে না যায়। এগুলা খুবই পাতলা ফ্যান, অনেক সময় ভেঙে যায়, সেজন্য বার্নারের সাহায্যে খোলাটাই ভালো। সেজন্য বার্নার দিয়ে হিট দেওয়া হচ্ছে। এবার ফুলার দিয়ে নিচের যে 62 যে বেয়ারিং সেটা খুলে নিব, কারণ ফুলার ছাড়া বেয়ারিংটি খুলতে অনেক কষ্ট হয়ে যায়। সেই জন্য ফুলারের সাহায্যে বেয়ারিংটি এবার খুলে নেব। নিচের পার্টের সেই বেয়ারিংয়ের সিটটি, যেটি স্ক্রু খোলার সাথে সাথে এমনিতেই খুলে গিয়েছিল, সেই সিটটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে সেটাকে একটু কাপড় দিয়ে ভরে দেওয়া হচ্ছে। যদি ভরা না দেওয়া হয় তাহলে ফ্যানের মধ্যে আবার সেই শব্দ ভেসে উঠবে। সেজন্য কাপড় দিয়ে বেয়ারিংটিকে গ্যাটিস দিয়ে বসানো হচ্ছে। এবার সিরিজের মাধ্যমে কয়েলটিকে একবার চেক করে নেব, কারণ পুরনো কয়েল তো, তাই চেক করে নেওয়াটাই ভালো। অনেক সময় এগুলা কয়েল বডি হয়ে যায়, কয়েল শর্ট হয়ে যায়, সেজন্য একবারে চেক করে
কয়েলটিকে ফিটিং করাটাই উত্তম, সেজন্য কয়েলটি চেক করা হচ্ছে। কারেন্ট না এলে চলতে দিলাম। এবার ফ্যানের মধ্যে তাকাই ক্লিপ এবং স্ক্রু দুটোকেই লাগিয়ে নিব, কারণ এগুলাকে খুব মনোযোগ সহকারে লাগিয়ে নিতে হবে, কারণ এগুলা যদি ঢিলা থাকে তাহলে অনেক সময় ফ্যান উপর থেকে পড়ে যায়। এগুলার কারণেই অনেক সময় ফ্যান ছুটে যায়, তাই এগুলাকে খুব মনোযোগ সহকারে লাগিয়ে নেওয়াটাই ভালো। আমাদের ফ্যানটি ফিটিংস কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা ফ্যানটির মধ্যে ক্যাপাসিটর কানেকশন দিয়ে কিছুক্ষণের মধ্যেই ফ্যানটি চালানো হবে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ফ্যানটি কানেকশন করা হচ্ছে। আপনি দেখবার আমার বলছেন দেখাবো। চশমা রে তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফ্যানের ক্যাপাসিটর কানেকশন দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। না মোটর জাম হইছে বাড়ি লেবার হয়ে গেছে, কিছু শর্ট না হইলে কাট আউট এমনি যাইতো না। তো ভিউয়ার্স, আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ফ্যানটি এবার রানিং হচ্ছে। এবার আর আগের মতো কোনো শব্দ নেই, ফ্যানটি কমপ্লিট রানিং হয়ে গিয়েছে।
তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও।